বাইক জন, পুরাতন একটি বাইক প্রতিষ্ঠান। 10 বছর যাবত তারা সুনামের সাথে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বিক্রি করে আসছে। রামপুরার মধ্যে বিশ্বস্ত একটি বাইক প্রতিষ্ঠান। স্পেশাল এডিশন ভার্সন 4 আমরা পেয়ে যাব বাইক জোনে। বর্তমানে চাহিদার শীর্ষে বাইকগুলো আমরা পেয়ে যাব সেকেন্ড হ্যান্ড বাইক শপে। বাইক জোনে মূলত সবচেয়ে লেটেস্ট বাইকগুলো আমরা পেয়ে যাব। বাইক জোনে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম বাইক জোনে রামপুরা। বিশ্বস্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। তারা মূলত সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বিক্রি করে থাকে। যদি আপনারা সিবিও কন্ডিশনের প্রিমিয়াম সেগমেন্টের কিছু লেটেস্ট বাইকগুলো দরকার হয়, অবশ্যই আপনারা বাইক জোনের কথা চিন্তা করতে পারেন। প্রথম আমি 2022-এর নতুন বাইক থেকে শুরু করি। এটা হচ্ছে ইয়ামাহা r15 ভার্সন 4 ইন্ডিয়ান বাইক। ইন্ডিয়া এবিএস দেখতে পাচ্ছেন ভার্সন 4 আমরা পেয়ে যাব বাইক জোনে। যারা বিশেষ করে স্পেশাল বাইকগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা বাইক জোনের কথা চিন্তা করতে পারেন। তারা মূলত ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকে, রাইট? জি। আচ্ছা, প্রথম আমি r15 ভার্সন 4 থেকে শুরু করি। বিকজ আপনারা দেখেন খুব স্পেশাল একটি কালার। নতুন যদি আপনারা কিনতে চান তাহলে অনেক টাকা গুনতে হবে। হ্যাঁ, আমরা পেয়ে গেলাম সেকেন্ড হ্যান্ড। কত কিলোমিটার চলছে এটা? এটা চলছে আপনার 700 কিলো। 700 কিলোতে আমরা আনছি, তো আমরা আরো 200 কিলো চালাইছি। মোটা এখন 900 কিলো আছে এখানে। মিটার কমাইছেন আপনারা? না, জেনুইন, দেখেন একবারে জেনুইন। আচ্ছা, চাকা দেখলে বোঝা যায়? হ্যাঁ, চাকা একবারে। আচ্ছা, কত প্রাইস হবে আপনাদের এখানে? এখানে আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার 4,65,000 টাকা আমরা চাচ্ছি। আপনারা চাচ্ছেন 4,65,000 টাকা। 65,000 টাকা। নতুন কেমন হবে মার্কেটে এটা ভাই? নতুন আরো বেশি আপনার, আরো মানে এখন ধারণা নাই, নতুন একটু বেশি আছে। হ্যাঁ, আরো বেশি। এটা তো ফ্রেশ কন্ডিশন ভাই। ফ্রেশ কন্ডিশন ভাই। সেকেন্ড হ্যান্ড যে দামটা আপনারা চাইলেন, এটা তো বেশি হয়ে গেল না ভাইয়া? যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, জাস্ট আপনারা চাইলেন এটা। হ্যাঁ। সাথে কি কি ফ্রি আছে? এটার সাথে আপনার রমজান মাস উপলক্ষে একটা জায়নামাজ, একটা টুপি, একটা আতর, একটা তসবি ফ্রি আছে। আলহামদুলিল্লাহ, মানে অনেক কিছু ফ্রি দিচ্ছেন। আনকমন এক্সক্লুসিভ জিনিস। জায়নামাজ দিচ্ছেন, তসবি দিচ্ছেন, আতর দিচ্ছেন, আর কি টুপি দিচ্ছেন। পাঞ্জাবি দিবেন না? না, এটা শুধু রোজার উপলক্ষে। আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা জেনে নিলাম আকর্ষণীয় গিফট দিচ্ছে তারা, কিন্তু মনে হচ্ছে দামটা একটু বেশি হয়ে গেল। যাক ফ্রেন্ডস, যারা বিশেষ করে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে যাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন। ভার্সন 4 আমরা পেয়ে গেলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি রেড কালার স্পেশাল। এই কালারটা অনেকেই পছন্দ করে, রাইট? জি। এটা কেমন হবে প্রাইস ভাইয়া? এইটাও ওইটার মতো সেম দামি। একই প্রাইস? একই প্রাইস। কত কিলোমিটার চলছে এটা? এটা চলছে আপনার 2000 কিলোমিটার মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার SF। এটা হচ্ছে BS4। কেমন হবে প্রাইস এটা? এটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ঢাকা মেট্রো 56 সিরিয়াল। 56 সিরিয়ালে আছে। কত বছরের কাগজপত্র করা আছে? 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, এই বাইকের সাথে কত বছরের কাগজপত্র করা ছিল? এইটা ওয়ান টেস্ট। হ্যাঁ, এটা ব্যাংক ড্রাফট করা আছে। ব্যাংক ড্রাফট করা আছে, ওকে। আর এগুলোর সাথে 2 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 2,55,000 টাকা। 2,55,000। বাইক ফ্রেশ তো ভাইয়া? ফ্রেশ ব্যাগ, ফ্রেশ। এটা হচ্ছে FI ABS সুজুকি জিক্সার SF। হ্যাঁ। কেমন হবে প্রাইস এটা? এটা হচ্ছে 2,75,000 টাকা। কত বছরের কাগজপত্র করা আছে? এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। মালিকানা চেঞ্জ করতে কত টাকা লাগে? মালিকানা চেঞ্জ করতে টোটাল খরচ আপনার 8,000 টাকা, 6,000 টাকা নেম ট্রান্সফার খরচ, আর 2,000 টাকা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। ওকে, আমরা দেখতে পাচ্ছি KTM RC 125cc। এটা কেমন হতে পারে প্রাইস? এটা হচ্ছে আপনার 2,80,000 টাকা চাচ্ছি আমরা। 2,80,000 টাকা। কত কিলোমিটার চলছে এটা ভাইয়া? এটা চলছে ভাইয়া 17,000 কিলো। 17,000 কিলোমিটার। মিটার তো কমন নেই? না, এটা জেনুইন ভাইয়া। কত বছরের কাগজপত্র করা আছে? এটা হচ্ছে কি আপনার 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে KTM RCর সাথে। আরেক ভাই দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন? উত্তরা থেকে আসছেন এই বাইকটি নেওয়ার জন্য? সেকেন্ড হ্যান্ড বাইক। এটা হচ্ছে TVS RTR 4B। এটা কেমন হতে পারে প্রাইস আপনাদের এখানে? এটা ওয়ান টেস্ট, আমরা নাম্বার করে দেবো, রেজিস্ট্রেশন করে দেবো। আমরা 1,25,000 চাচ্ছি। 1,25,000 চাচ্ছে? ভাই আপনি কত বলছেন? তারা তো 1,25,000 বললো। নিয়েছেন অলরেডি? ওয়ান টেস্ট। আচ্ছা, ওয়ান টেস্ট অবস্থায়? আচ্ছা, নাম্বার আপনারা নিজেরা করে নেবেন। 1,06,000 টাকা দিয়ে নিয়েছেন আপনারা? 21-এর মডেল। 21-এর মডেল, ওকে। মিটার তো কমন নেই ভাইয়া? না, কমন হয় না। ওকে ভাই, আপনার চালান কি অবস্থা দেখি। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার। কেমন হবে প্রাইস এটা ভাইয়া? এটা 21-এর মডেল। এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, ওয়ান টেস্টে আছে। আচ্ছা, ওয়ান টেস্ট রেজিস্ট্রেশন হয় নাই। কেমন হতে পারে প্রাইস এটা? এটা আমরা রেজিস্ট্রেশন করে দেবো 2 বছরের, 2,20,000 টাকা পড়বে। 2,20,000 টাকা। এটা কেমন হবে প্রাইস? এটা হচ্ছে সুজুকি FI ABS, জিক্সার FI ABS। জিক্সার FI ABS এটা, ওকে। এটা হচ্ছে 21-এর মডেল, নাম্বার করা ঢাকা মেট্রো 53 সিরিয়াল।
এটা চাচ্ছি আমরা 35 চাচ্ছি। বাইকটা তো ফ্রেশ কন্ডিশন ভাইয়া? ফ্রেশ কন্ডিশন। দামাদামি করে নেওয়ার অপশন আছে? দামাদামি করে নেওয়ার অপশন আছে, এটা ফিক্স না। ওকে, এটা ফিক্সড না। ওকে, আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালসার স্পেশাল এডিশনের পালসার। স্পেশাল এডিশন সিঙ্গেল ডিস্ক। কেমন হবে প্রাইস এটা? এটা প্রাইস পড়বে আপনার, এটাও অন টেস্ট, শোরুম পেপার, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। আমরা এটা শোরুম পেপারে 50 চাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে ইয়ামাহা r15 ভার্সন 3। তো মাত্র নিয়ে আসলো ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র নিয়ে আসলো। দেখেন এক ভাইয়া বিক্রি করলো এখানে, বাইক জোনে বিক্রি করলো এই ব্যক্তি। এখনও প্রাইস নির্ধারণ হয় নাই। আমি বাইকটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কেউ যদি এই ব্যক্তি দরকার হয় অবশ্যই আপনারা রামপুরা ডিআইডি রোড বাইক জোনে চলে আসবেন। দেখেন অনেক কিছু লাগানো হয়েছে নতুন। এ পাশে আমরা দেখতে পাচ্ছি টিভিএস। এটা কেমন হবে প্রাইস? এটা নাম্বার করে দেবো, এটা আপনার ব্যাংক ড্রাফট করা আছে। নাম্বার করে দিয়ে আমরা 95 চাচ্ছি। এটা হচ্ছে 21 মডেল, 2 বছর রেজিস্ট্রি করে দিই। গ্লামারটা হচ্ছে শোরুম পেপার, ওয়ান টেস্টে আছে। ওইটা হচ্ছে আপনার 75,000 টাকা। এখানে আছে মেট্রো প্লাস, এটা চাচ্ছে আমরা 65,000 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি আমরা, এটা কি ভাই? এটা পাচ্ছি আরটিআর। এটা কেমন হবে প্রাইস? এটা ওয়ান টেস্ট আপনার 1,10,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি পালসার। পালসার ডুয়েল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক। কেমন হবে এটা ভাই? এটা হচ্ছে 45,000 টাকা। কত বছরের কাগজপত্র করা আছে? 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। কত কিলোমিটার চলছে এটা ভাই? এটা চলছে 11,000 কিলোমিটার। 11,000 সামথিং কিলোমিটার চলছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানলাম বাইক জোনে মূলত কী কী ধরনের বাইক আছে। আর যারা বিশেষ করে সিডি কন্ডিশনের প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো নেবেন, এক্সপেন্সিভ কিছু বাইক দেখালাম আমরা ভিডিওর প্রথমে। ভার্সন 3, ভার্সন 4 বাইকগুলো আছে, টিভিএস, হিরো, গ্লামার, পালসার বাইকগুলো আছে। পাশাপাশি আমরা হেলমেটগুলো পেয়ে যাব। দেখেন হিউজ পরিমাণে এখানে হেলমেট আছে। চলুন আমরা একটু ভিতরে যাই। আমরা দেখতে পাচ্ছি ভিতরে হিউজ পরিমাণে হেলমেট আছে। যারা বিশেষ করে রিজনেবল প্রাইস থেকে শুরু করে এক্সপেন্সিভ হেলমেটগুলো নিতে চাচ্ছেন, এখানে আপনারা দেখেন বাইক কেনার পাশাপাশি আপনারা ম্যাচিং করে হেলমেট নিতে পারবেন। কোনটা দরকার আপনারা দেখেন, যেটাই দরকার আপনারা সেটাই পেয়ে যাবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু হেলমেটগুলো আছে, মোবাইলগুলো আছে। আর আমাদের সাথে আছে হ্যান্ডসাম গর্জিয়াস ম্যান, আমাদের দোকানের বিগ বস রাশেদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শমন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে দেখা হলো আপনাকে ভাই। হ্যাঁ ভাই, অনেকদিন পরে দেখলেন। আমি একটু দৌড়াদৌড়িতে বাইরে ছিলাম, আপনিও আসলেন না। জি আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ডেকোরেশন তো চেঞ্জ করলেন, হিউজ পরিমাণে বাইক উঠিয়েছেন, হেলমেট উঠিয়েছেন আপনারা। হ্যাঁ ভাই, এই জন্য একটু ডেকোরেশনটা চেঞ্জ করলাম। আগে তো ডেকোরেশনটা ছিল ছোট, আচ্ছা, গাড়ি গুড়ি অতগুলো রাখা যায় নাই। এখন এই জন্য ডেকোরেশনটা চেঞ্জ করে একটু মানে হিউজ পরিমাণ গাড়ি উঠিয়েছেন আপনারা। হ্যাঁ, হিউজ পরিমাণ গাড়ি উঠিয়েছেন। আচ্ছা, আমরা আরো আছে। আচ্ছা, গাড়ি আসে দেখানো যাবে। আচ্ছা, গাড়ি আরো আছে। আরো আছে, হ্যাঁ, গোডাউনে স্পেস একটু কম থাকার কারণে গাড়ি আসলে দোকানে উঠানো হয় না। আচ্ছা, আমরা কিছু বাইক দেখলাম ভার্সন 4। হ্যাঁ, তো বাইকগুলো তো ফ্রেশ কন্ডিশন তো ছিল ওগুলা? একবারে নিউ কন্ডিশন ভাই, নতুন আসছে। একবার নতুন আসছে, গাড়িও নতুন আসছে, গাড়িও নতুন, মাত্র 300 কিলো 400 কিলো চলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আর যারা এখান থেকে বাইক নেয় তারা কি স্যাটিসফাই থাকে? অবশ্যই ভাই, ইনশাআল্লাহ। আপনারা তো ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকেন? হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা আছে, ফ্যাসিলিটি। রামপুরার মধ্যে সবচেয়ে কম দামে তো আপনারা এই বাইক দিচ্ছেন আই থিঙ্ক। হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই। ওকে। আর যারা আমার রেফারেন্সে আসবে, সামনে তো রোজা প্লাস ঈদ, হ্যাঁ অবশ্যই তাদের ভালো ডিসকাউন্ট দেওয়া হবে, স্পেশাল অফার দেওয়া হবে। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে কি সব ধরনের বাইক আপনারা পাবেন। বিশেষ করে হচ্ছে কি আমাদের দোকানটা স্পেসটা বর্তমানে কম থাকার কারণে সবগুলো বাইক আমরা তুলতে পারি না। আমাদের গোডাউন করা আছে আরও বাইক। তো আপনারা যে কোনো বাইক আপনি এখান থেকে নিতে পারবেন। আর আপনাদের জন্য পুরো রমজান মাস জুড়ে খুবই ভালো স্পেশাল অফার আছে। আপনাদের জন্য খুবই স্পেশাল গিফট আছে প্রতিটা বাইকের সাথে। সেগুলো হচ্ছে গিয়ে প্রতিটা বাইকের সাথে একটা জায়নামাজ, একটা টুপি এবং হচ্ছে গিয়ে আতর। আপনারা খুব মানে সুন্দর ধরনের কিছু গিফট পাবেন, প্রতিটা বাইকের সাথেই আছে। হ্যাঁ, তো তসবিও আছে। হচ্ছে গিয়ে আপনাদের ইসলামিক, আমরা হচ্ছে গিয়ে জাস্ট রোজা নামাজের জন্য পুরো রমজান মাস জুড়ে আপনাদের জন্য এই অফারগুলো আর এই গিফটগুলো আপনাদেরকে আমরা প্রতিটা বাইকের সাথে দেওয়া হবে। তো আপনারা হচ্ছে গিয়ে যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় যে কোনো কিছু আপনি করতে পারবেন। আমাদের হচ্ছে গিয়ে বাইকের হচ্ছে গিয়ে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা ডিআইটি রোডে হচ্ছে গিয়ে এটা বাইক জোন। এটা হচ্ছে গিয়ে আপনার রামপুরার পশ্চিম পাশে। আপনি রামপুরা আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই আমাদের বাইক জোন শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দেবে। হ্যাঁ, আমাদের হচ্ছে যদি আমাদের শোরুম চিনতে আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে হচ্ছে কি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিয়ে ডিটেলসে সুন্দর করে জেনে নিতে পারবেন। আর আজকের জন্য এইখানে সমাপ্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।